হ্যালো গাইজ, আসসালামুআলাইকুম। ওয়েলকাম টু লাভলি জোন। আজ একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। সকাল 4:30 থেকে 5টার ভিতরে ঘুম থেকে উঠে গেলাম। উঠে একটু ফ্রেশ হয়ে সব কিছু শেষ করে ভাই বোন 3জন মিলে একটু বের হলাম হাঁটাহাঁটি করার জন্য। আমাদের বাসার পাশেই এই রাস্তাটি আমার কাছে খুবই প্রিয়। পাবলিক ট্রান্সপোর্ট এখানে চলাচল নিষেধ, তাই এই রাস্তাটি সবসময় নিরিবিলি থাকে। আমি যখন কলেজে পড়তাম তখন প্রায় সময় এই রাস্তাটি দিয়ে যেতাম। তাই সব কিছু মিলিয়ে এই জায়গাটার পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে। যখনই যাই আমার মন ভালো হয়ে যায়। আর সবুজের সমাহার তো আছেই। সব কিছু মিলে আমার কাছে খুবই ভালো লাগে। তাই যখন মাঝে মাঝে হাঁটতে বের হই, চেষ্টা করি এই রাস্তায় যাওয়ার। একা একা যাই না, যখন ভাই বোন থাকে তখন যাই। যেহেতু রাস্তাটা একটু নিরিবিলি, তাই একা একা যাই না। যখন তার সাথে থাকে তখন যাই, খুব ভালো লাগে। তারপর হাঁটতে হাঁটতে আমার ভাই বোনের খিদা লেগে গেল। তাই পাশেই একটি রেস্টুরেন্ট ছিল, যেটা মোটামুটি আমাদের এখানে ফেমাস, যেটা রাত 4টা থেকেই ওপেন থাকে। এখানে গিয়ে তাদের সাথে খেতে হলো মোটামুটি ডায়েট ফায়েট বলে। বাসায় আসতে আসতে 7টা। বাসায় এসে একটু ফ্রেশ হয়ে আদার্স যা কাজ ছিল সব শেষ করে টাইম হয়ে গেল 1:30 মতো। তাই 2 পিস ব্রেড খেয়ে নিলাম, যেহেতু সকালে খুব হেভি খাবার খাওয়া হয়েছে। তাই আজ আমি যাচ্ছি আফটার লং টাইম, প্রায় 5 মান্থ পরে আমি আবার জিমে জয়েন করেছি। তাই জিমে চলে যাচ্ছি। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে জিমে চলে গেলাম। 1 আওয়ারের মতো জিম করে এখানে বসে আমি একটু রেস্ট করছিলাম। তারপর বেরিয়ে পড়লাম, কিছু কাজ ছিল। জিম থেকে আসার পর প্রচুর খিদে লাগছিল, যেহেতু লাঞ্চ করিনি তাই হয়তো বা। তারপর কিচেনে চলে গেলাম, গিয়ে দেখলাম আমার ফেভারিট কারি রান্না করা হয়েছে, বিফ কারি। তারপর আর কি, 1 প্লেট ভাত নিয়ে বসে পড়লাম। আজ সকাল 5টা থেকে আমার খাবার স্টার্ট হয়েছিল। সারাদিনই একটার পর একটা খাবার খাচ্ছিলাম। ঠিক আছে, একদিনই তো, কাল থেকে আবার ঠিক হয়ে যাবে। তারপর বিকালে এখানে একটু বসে বসে রেস্ট করছিলাম। সুন্দর, যেহেতু সারাদিনই গরম ছিল, এদিকে সুন্দর বাতাস আসছিল। এখানে বসেই যে তাদের উপর কয়েকটি বাচ্চা তারা ঘুড়ি উড়াচ্ছিল, এটা দেখছিলাম, ভালোই লাগছিল এখানে বসে বসে। যেহেতু আজ সারাদিন আমার খাবারের উপর গিয়েছে, তাই আজকে আর ডিনার করব না।
সন্ধ্যার সময় একটু পেয়ারা খেয়ে নিলাম, যেহেতু আজ ঠিক করেছি ডিনার করব না। তারপরে যদি খিদে লাগে তাহলে গ্রিন টি খেয়ে নেব।